এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, নদীর দিকে এগিয়ে যাচ্ছি। পাথর, এখানে অনেকগুলো পাথর, পাথরের মধ্যে হাঁটতে একটু কষ্ট হয়। ও পানিতে নেমে মানে অনেক সুন্দর একটা পরিবেশ, তবে পানিটা অনেক ঠান্ডা। আমরা তো রোদ্রের মধ্যে মানে Assalamu alaikum guys, this is Nahid as Riyadh Vlogs. Welcome to our new vlog. This is our 7th vlog. আশা করি গাইজ সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গাইজ গত ব্লগসে আমরা গিয়েছিলাম সিলেট এয়ারপোর্ট রোড সংলগ্ন 22 এলাকায় এবং সেখানকার পরিবেশ ও প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরেছি। এরই ধারাবাহিকতা আজকে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ শাদাপাথরে এবং সেখানকার প্রকৃতি ও পরিবেশ আপনাদের সামনে তুলে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ শাদাপাথরে। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে এবং খুব এনজয় করবেন। বাই দ্য ওয়ে গাইস, আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য, এবং এভাবেই আপনারা সাপোর্ট করে যান। আশা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন জায়গা, নতুন নতুন পরিবেশ আপনাদের কাছে ফুটিয়ে তুলতে পারবো। এবং আজকে আমরা যাচ্ছি শাদাপাথরে, সঙ্গেই তখন এনজয় করতে পারবেন। আল্লাহ হাফেজ। সো গাইস, আমরা এখন চলে আসছি এই বাস কাউন্টারে। এখান থেকে বিআরটিসি বাস ছাড়বে, দুতলা বাস দেখতেই পারতেছেন। তো এখান থেকে আমরা টিকিট কাটছি, 4 জন আমরা যাব শাদাপাথরে। দুতলায় বসেই যাব, সব কিছু উপভোগ করে। আপনারাও সঙ্গে থাকবেন, আপনাদেরকেও সব জায়গা এবং সুন্দর সুন্দর জায়গা যেগুলো এনজয় হবে, এনজয় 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 সবাই যাব আমরা একসাথে মজা করে। সঙ্গেই থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো গাইস চলুন যাওয়া যাক বাসের উপরে। সো গাইস, আমরা চলে আসছি এখন শাদাপাথরে। এইমাত্র আমাদের বাসটা নামলো, দেখেন বাস থেকে নামছে এইমাত্র। এদিকে অনেক গরম আছে, পরিবেশটা ভালো, অনেক মানুষ আজকে। আজকে শুক্রবার, তো সঙ্গেই তখন আজকে তো শুক্রবার, আমরা নামাজ কালাম করবো। তো আমরা নৌকার দিকে রওনা দিতেছি, দেখি নৌকা পাওয়া যায় কিনা। ভিউটা দেখুন আপনারা। এক সপ্তাহ আগে এদিকে আসছিলাম, স্পটে যাওয়া হয়, কিন্তু আজকে পুরো স্পটে গিয়ে এই জায়গার সব কিছু আপনাদেরকে দেখাবো। সো গাইস, আমরা এখন নৌকায় উঠে গেছি, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের নৌকাটা ছেড়ে দিছি। আমরা 4 জন ছিলাম, আমাদের সাথে আরও 3 জন ভাই যুক্ত হয়েছেন। আমরা বর্তমানে 7 জন আছি। তো উপভোগ করুন জায়গাটা, খুবই সুন্দর জায়গা, খুবই মনোরম পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো গাইস আমরা প্রায় চলে আসছি আমাদের মেইন স্পটে চলে আসছি। আমাদের নৌকাটা এখন সাইড করবে, এখন আমরা নামবো সবাই। মেইন স্পটে চলে আসছি আমরা। তো সঙ্গেই তখন এনজয় করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, নতুন কিছু দেখাতে পারবো আপনাদের এই ব্লগের মাধ্যমে। সো কিপ ওয়াচিং গাইস। এই মুহূর্তে আমরা চলে আসলাম সাদা পাথর, দেখুন আর উপভোগ করতে থাকুন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আপনাদেরকে কী দেখাতে পারি। আর নাহিদ ও অনেক আনন্দিত আজকে, ওর অনেক ভালো লাগতেছে, ও অনেক খুশি। আর সবারই খুশি হওয়ার কথা, কারণ অনেক দিন পর সাদা পাথর আসছি। তুমি তো খুশি, মহা খুশি, তুমি সব সময় খুশি। তুমি কি কম খুশি? আর ওইদিকে নৌকা দেখা যাচ্ছে। আপনার কাছে যাবে আপনি আসুন পাহাড়গুলো দেখাও, পাহাড়গুলো দেখুন, অনেক সুন্দর পাহাড়গুলো। আমার অনেক ভালো লাগছে পাহাড়গুলো, পাহাড়ে মেঘ জমে আছে, আপনার উপভোগ করতে থাকুন। দেখুন কত মানুষ, অনেক মানুষ আছে। আজকে তো শুক্রবার, আজকে শুক্রবার বিদায় প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছেন। নদী, স্বচ্ছ পানি, বিশাল জলরাশি, আর ভারতের পাহাড়গুলো অসাধারণ কেউ কিন্তু। আজকের এগুলো সম্ভবত দিনটাও অনেক সুন্দর, মেঘালয় পাহাড় সম্ভবত। আজকের দিনটাও অনেক সুন্দর। এখন আকাশে রোদও আবার নাই বলা চলে, রোদও না মেঘও না, অনেক ভালো একটি দিন আজকে। আমাদের সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন আনন্দ উল্লাস করছেন নদীতে নেমে। কেউ বা সাঁতার কেটে আনন্দ উপভোগ করছেন, আবার কেউ শুধু জলের মধ্যে পা ভিজাচ্ছেন। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন। অনেক মানুষ আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, আর লকডাউন পরে এখন পর্যটন কেন্দ্রগুলো উন্মুক্ত করা হয়েছে, বিদায় মানুষের সংখ্যা উপস্থিতি একটু বেশি। তারা দেখুন আর উপভোগ করতে থাকুন। অনেক সুন্দর দিন আজকে, আমার অনেক ভালো লাগতেছে। ওইখানে যদি আপনারা আসেন আপনাদের অনেক ভালো লাগবে। আর দেশের বিভিন্ন স্থান থেকে আজকে পর্যটকগণ ওইখানে ঘুরতে আসছেন। পর্যটকের সংখ্যা আজকে অনেক বেশি অন্যান্য দিনগুলোর তুলনায়। আমরা হাঁটছি আর ঘুরে ঘুরে ওইখানকার সৌন্দর্য উপভোগ করছি। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, নদীর দিকে এগিয়ে যাচ্ছি। পাথর, এখানে অনেকগুলো পাথর, পাথরের মধ্যে হাঁটতে একটু কষ্ট হয়, তারপরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি নদীটা দেখি, নদীর ধারে যাই, দেখি নদীটা। সো গাইস দেখতেই পারতেছেন, জানি না সাউন্ড কোয়ালিটি কীরকম হবে। এখানে অনেক মানুষ, কিছুটা নয়েজ আসতে পারে, তারপরও জায়গাটা এনজয় করুন আপনারা। সাউন্ডটা আপাতত ইগনোর করুন। অনেক মানুষ, চারদিকে মানুষের মানুষ। খুবই সুন্দর একটি পরিবেশ। আশা করি এই ব্লগের মাধ্যমে আপনারা অনেক কিছু এনজয় করবেন, ব্লগটি ভালো লাগবে। গাইজ এখন পানির মধ্যে নেমে গেছি, কিছুটা পানির মধ্যে নামছি। যেহেতু আমি সাঁতার যাই না, বিধা আমি আর সামনে যেতে পারবো না। পানির মধ্যে আমি নেমে ভিডিও করতেছি। দেখুন আপনারা আমার পিছ সাইডটা দেখুন, অনেক মানুষ পিছন দিকে সাঁতার কাটতেছেন। আর ওই দিকে দেখতে পাচ্ছেন একজন মামা, উনি সাঁতার কাটছেন। আর দেখুন নাহিদ, ও পানিতে, কিছুটা পানিতে নামছি আমরা, পাড়ের কাছে যাচ্ছি। বেশি পানিটা এত স্বচ্ছ, মানে দেখে লোভ সামলাতে পারি না, যার জন্য মানে শুধু জুতাটা খুলে হাঁটু পানিতে নামছি। তবে ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, গোসলও পারবো না। তবে ভবিষ্যতে যদি সাঁতার শিখা হয়, যেহেতু সাঁতার শিখা হয়, ইনশাআল্লাহ আমরা এখানে এসে গোসল করবো। এবং বেলুনের মাধ্যমে এখানে গোসল করা যায়, বেলুন ভাড়া দেওয়া হয় 100 টাকা করে। তো গাইস এনজয় করুন, দেখতেই থাকুন পরিবেশ। পানির মধ্যে আছি গাইজ, জানি না অনেক রিক্সে আছি, পাথরের উপর দাঁড়িয়ে আছি, যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারি। ওইখানে স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন দেখুন গাইস ইয়াদের অবস্থা, ও পানিতে নেমে মানে অনেক সুন্দর একটা পরিবেশ। তবে পানিটা অনেক ঠান্ডা,
আমরা তো রোদের মধ্যে দিয়ে আসছি, অনেক গরম ছিল। তবে পানিটা নামার পরে একটু আরাম লাগতেছে, পানিটা খুবই ঠান্ডা। তবে আফসোস গোসল করতে পারলাম না, তবে নেক্সট টাইম এসে গোসল করবো। আজকে শুধু নামার কথা ছিল না, গরম লাগছে আর দেখে লোক সামলাতে পাইনি, তাই হালকা পানিতে নেমে গেছি। রিয়া তুমি একটু সামনের দিকে যাও। রিয়া তুমি আর একটু সামনের দিকে যাও, ওইদিকে গিয়ে একটু ডুব দিয়ে আসো। না আমার দ্বারা সম্ভব না ভাই, আমি এগুলা পারবো না, তুমি দাও। আমার দ্বারা সম্ভব না, এখন নেক্সট টাইম ইনশাআল্লাহ। সো গাইস, আজকে আমরা সবাই খুবই এনজয় করলাম, খুবই সুন্দর কিছু মুহূর্ত কাটছে। এখন আমরা পানির দিক থেকে সরে আসছি, এখন কিছুটা সামনের দিকে যাব, ওই সাইডগুলোতে একটু দেখবো। এবং পরিবেশটা আসলে খুবই সুন্দর সাদা পাথরের, এবং অনেক দিন পরে আসছি। আর অনেক দিন তো লকডাউন ছিল, যার কারণে আর মানুষ তো অনেক দিন পর আসার সুযোগ পাইছে, এই জন্য অনেক মানুষ, দেখুন আমার পিছনে দেখতে পারতেছেন অনেক মানুষ পানিতে নেমে গোসল করতেছে। তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আরও কিছু সময় থাকবো এখানে, আমাদের এখনও 2 ঘন্টা হয় নাই, নৌকা 2 ঘন্টার জন্য আমরা রিজার্ভ করছি। সো একটু সময় পরেই চলে যাব, আর আরও কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, কিছু ভিউ দেখাবো আপনাদের সঙ্গেই থাকুন। কিপ ওয়াচিং গাইস। গাইজ সামনে ভারত, ওইদিকে যাওয়া নিষেধ, বিধায় আমরা ওইদিকে যেতে পারছি না। ওইদিকে রশি দিয়ে বেড়ার মতো দিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে যাওয়ার নিষেধ। ওই দিকটা হচ্ছে বাংলাদেশের অংশ, যেদিক দেখতে পাচ্ছেন, আর রশির ওই দিকটা হচ্ছে ভারতের অংশ, ওইদিকে আমাদের যাওয়ার নিষেধ, আমরা যেতে পারবো না। আর দেখুন পাহাড়গুলো দেখুন, বিশেষ করে মেঘে ঢাকা পাহাড়গুলো। আর দেখুন লোকজন একবারে শেষ প্রান্তে চলে গিয়েছেন। দেখুন ওই দিকে ভারত লেখা একটি সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড অতিক্রম করা নিষেধ, ওইদিকে কেউ যেতে পারবেন না। আর দেখুন আর উপভোগ করতে থাকুন। সো গাইস, আমরা কিছু বড় ভাইদের সাথে দেখা করতেছি, তো জানবো ওনাদের কাছ থেকে ওনাদের সাদা পাথরে এসে ওনাদের অনুভূতিটা কীরকম। চলুন কথা বলা যাক। সো ভাই একটু বলেন আপনাদের সাদা পাথরে এসে আপনাদের অনুভূতিটা কীরকম। শাদাপথের অনুভূতিটা আসলে আমাদের কাছে খুব ভালো লাগছে। আর ভালো লাগছে প্রাকৃতিক সৌন্দর্য অনেকদিন পরে, করোনাকালীন গতকালকে সরকার আমাদেরকে যে পর্যটন কেন্দ্রগুলো খুলে দিয়েছে, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আর আসলে ওখানে যে সাদা পাথরগুলো, পানি বেশির কারণে আসলে আমরা ওই পাথরগুলো ভালোভাবে দেখতে পারি নাই, তারপরে অনেক খুব ভালো লাগছে, আমরা এনজয় করছি, ভালো লাগছে, খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ। আমরা আসছি চাঁদপুর থেকে আসছি, চারজন, চাঁদপুর, ফরিদপুর, ভোলা, হবিগঞ্জ আছি আমরা ইনশাআল্লাহ। সবাই ভাইদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ, ভাইদেরকে সামনে আগার জন্য আরো সাহায্য করবেন, ওনারা যাতে আরো বেশি করতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকুন। সো গাইজ, আমরা এখানে এসে আরেকজন বাইকে পেলাম, তো ওনার সাথে কিছু কথাবার্তা বলবো। আপনাকে এখানে এসে মানে কীরকম লাগলো, এখানের পরিস্থিতিটা কীরকম লাগছে? এখানে সব কিছুই ভালো, সৌন্দর্য, তারপরে ঝর্ণা আছে, পাথর আছে, পানি ঠান্ডা, দেখার মতো সুন্দর, সব কিছুই সুন্দর, মানে খুবই উপভোগ করছেন আজকের এই হ্যাঁ মনোরম পরিবেশ। তো মাঝে মাঝে কি এই দিকে আসা হয়? না, মাঝে মধ্যে আসি না, কিন্তু বছরে একবার এরকম আসি। আচ্ছা ভাই, ঠিক আছে। ভিডিও করতে করতে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, অনেক ক্লান্ত আমরা। পানিতে যতক্ষণ ছিলাম আমরা ঠান্ডা ছিলাম, আমাদের অনেক ভালো লেগেছিল, আরামও লেগেছিল। আর পানি থেকে উঠার পরে এখন অনেক গরম লাগতেছে, ক্ষুধাও লাগছে পেটে অনেক। গরমে তোমার কি অবস্থা বলে যাও, কেমন লাগতেছে? খুবই কাহিল অবস্থা, তারপরেও খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছি। আশা করি আমাদের যারা ভিউয়ার্স আছে ওনারাও এনজয় করতেছেন। আর অনেক সময় ঘোরাফেরা করলাম, পেটে ক্ষুধা লাগছে, গিয়ে সামনে গিয়ে হোটেল আছে, দেখি কি খাওয়ার মতো কিছু আছে নাকি, খাওয়া দাওয়া করব। আর আপনাদেরকে আমি আরেকটি কথা বলতে চাই,
এখন বর্ষাকাল, যেহেতু নদীতে অনেক স্রোত, আপনারা যারা সাঁতার জানেন না আপনারা দয়া করে নদীতে নামবেন না যদি আপনারা সাঁতার না জানেন, কারণ অনেক স্রোত যে কোনো মুহূর্তে ভাসিয়ে নিয়ে যেতে পারে। অতীতে এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক পর্যটকেরও মৃত্যু ঘটেছে, বিধায় আপনারা সতর্ক থাকবেন। আর যারাই সাঁতার কাটবেন কাছে থাকবেন, পাড়ের কাছে থেকে সাঁতার কাটবেন, আনন্দ উপভোগ করবেন। মনে রাখবেন আনন্দ উপভোগ করতে গিয়ে যেন আপনার মৃত্যু না হয়, আপনার মৃত্যু আপনার পরিবারের জন্য অনেক ক্ষতি। সো গাইস, আমরা আজকে মেইন স্পটে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। পানিতেও নামছিলাম কিছু সময়ের জন্য, পানিতে বলতে হাঁটু পানিতে নামছিলাম, তেমন মানে সাঁতার কাটা বা একদম গোসল পরে এরকম কোনো কিছু হয় নাই। তো সব কিছু মিলে ভালোই লাগছে, আমাদের খুবই এনজয় করছি আজকের ট্রিপটা। আশা করি আপনারাও এনজয় করছেন এবং আপনাদেরও ভালো লাগার কথা আজকের ব্লগ। আমরা রোদ বৃষ্টি ওইগুলো উপেক্ষা করে আজকে আমরা ব্লগ করছি। আশা করি আমাদের ব্লগটি ভালো লাগবে। বেশি বেশি করে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা এই প্রত্যাশায় থাকি। আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে আরও ভালো ভালো ব্লগ করতে এবং সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যেতে উৎসাহিত করে। সো আমরা এখন আমাদের নদীর ওই পারে চলে যাব, আমাদের নৌকা রেডি, আমরা এখন ওই পারে চলে যাবো। আর ক্ষুধাও লাগছে, কোনো কিছু খাবো, অনেক সময় তো এখানে সময় কাটালাম, কোনো কিছু খাওয়া হয় নাই, মানে দোকানে টেটে যা ছিল তাই খাইছি। ওই পারে চলে যাবো, আমাদের নৌকা রেডি। তো চলুন গাইস, সাথে দেখুন, দেখা যাক পরে কী হয়। আমরা আমাদের নৌকার দিকে এগোচ্ছি, আমাদের নৌকা চলে আসছে। 2 ঘন্টার কথা ছিল, তবে অনেক লেট হয়ে গেছে, জানি না টাকা বেশি যাবে কি না। ভিতরের দিকে চলে যাই, একটু বসবো ওই দিকে গিয়ে। সো বন্ধু রিয়াদ, আজকে তোমার অভিজ্ঞতা কীরকম ছিল একটু সবার সাথে শেয়ার করো। আমার অভিজ্ঞতা বলতে প্রথমে সকালের দিকে বৃষ্টি ছিল, মনে হয়েছিল না যে বৃষ্টির মধ্যে ব্লগ করতে পারবো। তারপরে ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে বেরোইছি, ভোলাগঞ্জ চলে আসলাম সাদাপাথরে। ওইখানে অনেক রোদ ছিল, যার কারণে পানির মধ্যে নামলাম, পা ভিজালাম শুধু জাস্ট। যেহেতু আমি সাঁতার জানি না তাই আমি পানিতে সাঁতার কাটিনি। এই ছিল আমার অভিজ্ঞতা, মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। সব মিলিয়ে আজকের মুহূর্তটা খুবই ভালো ছিল, খুবই আনন্দ লাগছে এবং আশা করি আপনাদেরকেও কিছু বিনোদন দিতে পারছি, এতে আমাদের সার্থকতা। সো আমরা এখন ওই পারে চলে যাব, সঙ্গেই থাকুন, দেখতে পারবেন আশা করি অনেক কিছু গিয়ে কিছু খাবো। সো গাইস, আমার সামনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটা হলো জয় বাংলা রেস্টুরেন্ট। আপনারা যদি কেউ সাদাপাথরে আসেন এই রেস্টুরেন্টে খেতে পারেন। প্যাকেজ তেমন একটা দাম না, যদি কেউ রিজনেবল প্রাইসের মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে চান এই হোটেলে খাওয়া দাওয়া শেষ করতে পারেন। না ভাই, আপনি এখানে খাওয়া দাওয়া শেষ করেন, পরে আসবেন নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। সো এখানে আসলে আপনারা খাওয়া দাওয়া সারতে পারবেন এবং সব ধরনের আইটেমই আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আসবেন এবং পার্কিং লটের কাছেই, খুবই পাশে, পার্কিং লট বরাবর। সো আসতে পারেন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের পক্ষ থেকে সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাইলাম। আমি সাজু আহমদ। সিলেট যে কোনো স্পট ভ্রমণের জন্য আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি। জাফলং, বিছনাকান্দি, রাতারগুল, ভোলাগঞ্জ, সাদাপাথর। সিলেট যে কোনো স্পট ভ্রমণের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পেটিশনের নম্বর দেওয়া থাকবে, আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ভালো থাকবে। আচ্ছা গাইস, ওনার ফোন নাম্বার এবং নাম্বার যাবতীয় তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। সো গাইস, এই ছিল আমাদের আজকের ব্লগ। আমরা আজকে আসছিলাম ভোলাগঞ্জ সাদাপাথরে। তো আজকের দিনটা খুবই ভালোই কাটছে, খুবই আনন্দ করছি, খুবই এনজয় করছি বন্ধুদের সাথে এবং জায়গাটা খুবই সুন্দর ছিল। এবং যেহেতু এখন মানে বৃষ্টির সময়, চারদিকে শুধু পানি আর পানি, আর এই সিজনটা হলো সাদাপাথরে আসার জন্য সবচেয়ে পারফেক্ট সময়। তো আপনারা যদি আসেন বা কারো যদি আসার ইচ্ছা হয় এই টাইমে আসবে, কারণ এই সময়টাতে সাদাপাথরের সৌন্দর্য একটু বেশি থাকে, খুবই অপরূপ লাগে। তো আমরা আজকের দিনটা খুবই এনজয় করলাম, আশা করি আপনাদেরকেও আজকে কিছুটা হলেও বিনোদন দিতে পারছি। আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। বাই দ্য ওয়েজ, আজকে অনেক আনন্দ করলাম, মজা করলাম। আশা করি আপনাদেরকেও আনন্দ দিতে পেরেছি এবং ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবই আমাদেরকে ভালো কাজের প্রতি উৎসাহ দেয় এবং
আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে আমাদের প্রেরণা দেয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।